সম্মানিত দর্শক, আজকে আমাদের একটি 1 একরের পুকুরে কার্প জাতীয় মাছের পোনার সাইজ পরীক্ষা করে দেখা হবে জাল খাওয়ানোর মাধ্যমে। ভালো মাছ উঠছে কিন্তু বলছে এটা কি মাছ? রুই মাছ। বয়স কতদিন? 1 বছর। ভালোই তো। 40-50 টাকা কেজি হবে। রুইয়ের মাছের সাইজ তো ভালো হয়েছে। হাইডার পানি হ্যাঁ দিদি।